জঙ্গলে থাকা প্রাণীরা কতটা হিংস্র ও ঘাতক হয় সেটা বলার অপেক্ষা রাখে না। আমরা সবাই দেখেছি এই সব প্রাণীরা কিরকম ভয়ানকভাবে হামলা করে শিকার করে নেয়। কিন্তু আজকের এই ভিডিওটি একটু আলাদা হতে চলেছে, কারণ এই ভিডিওতে দেখতে পাবেন আকাশে উড়তে থাকা ভয়ঙ্কর শিকারী পাখিদের। এই পাখিদের ভয়ে থাকে সবাই, আর এদের শিকার করা দেখে আপনারা সবাই চমকে যাবেন। ইগল অ্যাটাক ফ্লেমিঙ্গো। আকাশে উড়তে থাকা পাখিদের মধ্যে এমন এক পাখি যাকে দেখে অন্যেরা থরথর করে কাঁপতে থাকে। এর হামলা এতটাই ঘাতক হয় যে এই পাখিকে দেখে বাকিদের মধ্যে আলোড়ন শুরু হয়ে যায়। যদি বিশ্বাস না হয় আপনারা নিজের চোখে দেখে নিন। ঈগল শিকার করার জন্য আকাশে উঠছে, সেই সময় জলের মধ্যে থাকা ফ্লেমিঙ্গোদের দেখতে পায়। ঈগল পাখি শিকার করার জন্য ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে। ঈগলকে নামতে দেখে বাকি পাখিরা নিজেদের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক পালাতে থাকে। ঈগল তার সামনে এত পাখি দেখে কনফিউজড হয়ে যায়, কাকে শিকার করবে সেটা ভেবে। তাই কখনো নিজের গতি আস্তে করে, আবার কখনো জোরে। কিছুক্ষণ পর ঈগল সুযোগ বুঝে একটি পাখিকে পা দিয়ে ধরে ফেলে আর জলের বাইরে নিয়ে গিয়ে তাকে মেরে ফেলে। আপনারা এই ভিডিওটি দেখে ভালো করেই বুঝতে পারবেন ঈগল কতটা ভয়ঙ্কর শিকারী পাখি। এখানে দেখা যাচ্ছে অনেক রঙিন পাখি নিজেদের দলের সাথে উড়ে বেড়াচ্ছে। এদেরকে দেখে মনে হচ্ছে যে এরা জানে না এদের সামনে কত বড় বিপদ আসতে চলেছে। কিছুটা দূরে পাহাড়ের উপর বসে থাকা ঈগল এদেরকে দেখছে। ঈগল অপেক্ষায় আছে একটি সুযোগের, যাতে সে একটি পাখিকে শিকার করতে পারে। আর একটি পাখিকে দেখে পাহাড় থেকে দ্রুত গতিতে এগিয়ে আসতে থাকে। এই ঈগলকে ছুটে আসতে দেখে কিছু পাখি তাড়াতাড়ি নিজের বাসায় ঢুকে পড়ে, আর কিছু পাখি উড়ে নিজের জীবন বাঁচানোর চেষ্টা করে। ঈগল তাড়াতাড়ি উড়ে আসে শিকার করার জন্য, আর তারপর একটি পাখিকে নিজের পা দিয়ে চেপে ধরে নেয়। আর একদিকে জলে থাকা একটি কুমিরও একটি পাখিকে শিকার করার চেষ্টা করে, কিন্তু বেচারা সেটা পারে না। ঈগল তারপরে সেই পাখিকে পাহাড়ের উপর নিয়ে চলে আসে আর ঠুকিয়ে ঠুকিয়ে খেতে শুরু করে দেয়। ব্যাট ভার্সেস র্যাট। সাধারণত পাখিদের দেখে আপনারা যদি ভাবেন এরা শিকারী পাখি না, তাহলে আপনি ভুল করছেন। এই ভিডিওটি দেখলে আপনার ভুল ভেঙে যাবে, কারণ এই ভিডিওতে এমন কিছু দেখতে পাবেন যা দেখে আপনার ঘুম উড়ে যাবে। এখানে রাস্তার ধারে একটি ইঁদুরকে একটি পাখি তার ঠোঁট দিয়ে আক্রমণ করেই চলেছে। ভিডিওতে দেখা যাচ্ছে কখনো ইঁদুরের পিঠে ঠোকর মারছে, আবার কখনো তার লেজ ধরে টানাটানি করছে। মনে হচ্ছে যেন পাখিটি আজ ইঁদুরটিকে মেরেই ফেলবে। পাখির আক্রমণ থেকে বাঁচার জন্য বারবার ইঁদুরটি চেষ্টা করতে থাকে আর ওখান থেকে পালিয়ে যেতে চায়। কিছু সময় পরে তবে পাখিটি ইঁদুরটিকে মারাত্মকভাবে আহত করে চলে যায়। হক ভার্সেস কাকু বার্ড। চিলের নাম তো আপনারা শুনেছেন। পাখি জগতে চিল দ্বিতীয় ভয়ঙ্কর শিকারী পাখি বলা হয়। চিল পাখি জগতের এমন এক পাখি যে নিজের শিকারকে ধরে ছিঁড়ে ছিঁড়ে খায়। এখানে দেখা যাচ্ছে চিল একটি কোয়েলকে তার পায়ের নিচে চেপে ধরে আছে, আর কোয়েল পাখিটি আপ্রাণ চেষ্টা করে চলেছে ওখান থেকে পালিয়ে আসার। কিন্তু চিল এমনভাবে তাকে পা দিয়ে ধরে রেখেছে, কোয়েল পাখিটি কোনোভাবেই সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না। কিছুক্ষণ পর চিল তার ঠোঁট দিয়ে পাখির ডানার পালকগুলিকে ছিঁড়তে থাকে, আর পাখিটি আপ্রাণ চেষ্টা করে সেখান থেকে বেরিয়ে আসার, কিন্তু কোনোভাবেই সে পারে না। চিল পাখির শরীরকে এমনভাবে জখম করছে যে তার বেঁচে থাকার আর কোনো পথ নেই। তারপর চিল কোয়েল পাখিকে নিয়ে চলে যায় আর পাখিটিকে মেরে খেয়ে ফেলে। চিল যে আকাশে ওড়া পাখিদের আক্রমণ করে সেটা নয়, জমিতে থাকা জন্তুদের উপরেও আক্রমণ করে। এখানে আপনি দেখতে পাচ্ছেন জলের ধারে কিছু ইগুয়ানা ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ তারা দেখতে পায় একটি চিলকে ঘুরে বেড়াতে। চিলকে দেখে তারা বুঝে যায় যে তাদের সামনে বড় বিপদ আসতে চলেছে। তারা সেখান থেকে পালানোর চেষ্টা করতে থাকে। এরপর চিল তাদেরকে পালাতে দেখে ইগুয়ানার পিছনে দ্রুত গতিতে ধেয়ে আসে, কিন্তু ইগুয়ানারা ভীষণভাবে চেষ্টা করতে থাকে পালানোর। তাদেরকে পালাতে দেখে চিল আরো দ্রুত গতিতে ছুটতে থাকে, আর শেষ পর্যন্ত চিল তার পা দিয়ে চেপে ধরে ইগুয়ানাকে মেরেও ফেলে। তারপর চিল আকাশে উড়ে যায় ইগুয়ানাকে নিয়ে। ক্রো অ্যাটাক অসপ্রে বেবি। কাক আকাশের এমন এক পাখি যাকে কালো রঙের সাথে সাথে কর্কশ আওয়াজের জন্য চেনা যায়, কিন্তু সে যখন তার শিকার করার প্রয়োজন হয়ে পড়ে তখন কাক ভয়ঙ্কর শিকারী হয়ে যায়।
এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি কাক শিকার করার জন্য একটি পাখির বাসার উপর পৌঁছে যায়। সেখানে 3টি ছোট ছোট বাচ্চা আছে। কাকটি ভালো করে জানে যে পাখিটির মা যে কোনো সময় চলে আসতে পারে, তাই কোনো সময় নষ্ট না করে একটি বাচ্চার উপর আক্রমণ করে দেয়। কাক তার ঠোঁট দিয়ে মারতে শুরু করে দেয়। কাক বাচ্চাটির গলা এমনভাবে কাটতে থাকে যে বাচ্চাটি যন্ত্রণায় ছটফট করতে থাকে। বাচ্চা বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে, কিন্তু কাক এমনই বেপরোয়া যে একটি বাচ্চাকে জখম করে দ্বিতীয় বাচ্চাকেও জখম করতে শুরু করে। কাক তার ঠোঁট দিয়ে বাচ্চার গলা কেটে ফেলে। যখন তৃতীয় বাচ্চাটিকে ধরতে যায়, সেখানে বাচ্চাগুলির মা চলে আসে আর কাকটি ভয় পেয়ে যায়। তারপর মাকে আসতে দেখে কাকটি পালিয়ে যায়। কাকু বার্ড ভার্সেস বেবি বার্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে বুলবুল পাখির বাচ্চা তার বাসায় আরাম করে ঘুমোচ্ছে। সে এতটাই ঘুমে মগ্ন যে তার দিকে ধেয়ে আসা বিপদ সে কোনোভাবেই বুঝতে পারছে না। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন রাস্তার কোনায় একটি কোয়েল ঘুরে বেড়াচ্ছে। কোয়েল পাখিটি তার বাচ্চাগুলিকে খুব তাড়াতাড়ি মেরে খাবার চিন্তা ভাবনা করছে। বাচ্চাগুলি মারার জন্য কোয়েল পাখিটি তার বাসার উপর উঠে পড়ে। তখন বাচ্চাগুলি তাকে দেখে ঘাবড়ে যায়, তারা চিৎকার করতে থাকে। বাচ্চাগুলি এতটাই ছোট যে তারা নিজের জীবন বাঁচানোর জন্য কিছুই করতে পারবে না। সেটা জেনে দ্বিতীয় কোয়েল পাখিটি তাড়াতাড়ি তার বাচ্চাগুলিকে শিকার করে খেয়ে ফেলে। সমুদ্রের ধারে ঘুরে বেড়ানো স্কুয়া এমন একটি পাখি যে যতক্ষণ না তার শিকারকে খাবার বানায় ততক্ষণ ছাড়ে না। সমুদ্রের ধারে পেঙ্গুইনের ঝাঁক তার বাচ্চাদের সঙ্গে খেলা করছে, আর বাচ্চারা তার মায়ের সাথে খুব খুশিতে আছে। একটু দূরে একটি স্কুয়া বসে আছে তাদের উপর কড়া নজর রেখে। এই শিকারী পাখিটি সুযোগ খুঁজছে পেঙ্গুইনের বাচ্চাদের শিকার করার, কিন্তু পেঙ্গুইনেরা বুঝে যায় স্কুয়াকে সেখান থেকে তাড়িয়ে দেয়। স্কুয়া এমন একটি পাখি, সে তার শিকারকে কোনোভাবেই ছাড়ে না, তাই সে চুপ করে বসে সুযোগ খুঁজছে শিকার করার। স্কুয়া পাখিটি আকাশে উঠতে থাকে তাদের উপরে এবং সুযোগ বুঝে একটি পেঙ্গুইনের বাচ্চাকে মেরে ফেলে ও খেতে শুরু করে দেয়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।